সেই গল্পটা, আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি। শোনো, পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো তোমরা আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন, আর পাহাড় মেঘকে আবদার করে বলেছিল, আজ তুমি যেন ওই লাল শাড়িটা পরে এসো। মেঘ খুব খুশি হয়ে পাহাড়কে বলেছিল, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দনের জলে। ভালোবাসলে বুঝি নারীরা এমন নরম নদী হয়ে যায়, আর পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগকম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের মতো ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান দিয়ে বলল, ওঠ ছুরি, আজ নাকি তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা তো হয়ে গেল ঠিকই, কিন্তু মেঘ কি পারল পাহাড়কে ভুলে যেতে? কোনো দিন সে কি পাহাড়কে পারবে ভুলতে? বিশ্বাস হয় না তোমাদের? যদি বিশ্বাস না হয় তবে দেখো না পাহাড়ের বুকটা চিরে, এখনো ঝর্ণার জল পাহাড়ের বুকে থই থই করছে। নীরবে নিস্তব্ধে অবিরাম অবিরত গড়িয়ে চলেছে পাহাড়ের বুক চিরে সেই ঝর্ণার জল। তাহলে মেঘ আর পাহাড়ের ভালোবাসা এখনো বুঝি অমর হয়ে থাকলো। কলমে পূর্ণেন্দু মৈত্র। নমস্কার। আমার আবৃত্তিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।